হাই গাইস, তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। এখন তোমাদেরকে দেখাবো চিকেন কাবাব ও চিকেন বল ও রোল। আমার আফু ও ডিমের পিঠা। আজকে শীতকাল তো তার জন্য বানাইছে, আর শীতের দিনে সব খেতে অনেক মজা লাগে। সো এখন তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে রোল। আমরা দেখা রোল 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 চিকেন রোল। ওকে, বল, এটা হচ্ছে চিকেন বল। এই দেখো, ওয়াও, কালারটা কিন্তু অনেক সেই অস্থির। দেখো, এটা হচ্ছে চিকেন ফ্রাই, খুব কালারটা সেই, আর খেতে অনেক মজা হবে। শীতকালের খুবই মজার একটা পিঠা, ডিমের পিঠা। সো সবাই বাসায় অল্প সময়ে এই পিঠাটা তৈরি করে খেতে পারবেন। ওকে, যে এখন আমার বাগনি এটা খাচ্ছে। খাও তাবাচ্চু, খাও খাও তাবাচ্চু, খেয়ে বলো কেমন হয়েছে। ওইটা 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 বল, চিকেন বল। হ্যাঁ, এটা খাও না। কেমন হ্যালো, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা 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 খাও। ওই আর খাওয়া লাগবে না, বেশি খাইলে মোটা হয়ে যাওয়া। মামাকে একটা খাওয়াই দাও। খুব টেস্টি, ওয়াও।